তৈরি হচ্ছে বুড়ির ঘর। শুভ সন্ধ্যা। আমার সকল ফেসবুক প্রোফাইল বন্ধুদের জানায় সন্ধ্যাকালীন প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দেখুন বুড়ির ঘর অর্থাৎ ন্যাড়াপোড়া, গ্রাম্য চলতি ভাষায় যাকে বলা হয় ন্যাড়াপোড়া অর্থাৎ বুড়ির ঘর, যার পৌরাণিক নাম রয়েছে হোলিকা দহন অর্থাৎ হোলিকা রাক্ষসী, যার পৌরাণিক কাহিনী রয়েছে। সবাইকে একটু করে বলবো। হোলিকা রাক্ষসী ভক্ত প্রহ্লাদকে মারতে চেয়েছিল, অর্থাৎ ভক্ত প্রহ্লাদ ছিল ভগবান শ্রীকৃষ্ণের উপাসক, কিন্তু তার পিতা সম্পূর্ণ বিপরীত ধর্মের চরিত্র, অর্থাৎ তিনি নিজেকেই ঈশ্বর মনে করতেন, কিন্তু তার যে ছেলে ভক্ত প্রহ্লাদ তার বিপরীত ছিল। অর্থাৎ হোলিকা রাক্ষসীকে যখন ভক্ত প্রহ্লাদকে মারার জন্য পাঠানো হয়, তার আগে অনেক কবার চেষ্টা করা হয়েছিল, পাহাড় থেকে ফেলে দিয়ে, জলে ফেলে দিয়ে, আরও রাক্ষস সাপ পাঠিয়ে, আরও অনেক কিছু, কিন্তু সব ক্ষেত্রে ব্যর্থ হলে তার যে হোলিকা রাক্ষসী, সেই হোলিকা রাক্ষসীকে পাঠানো হয়। কিন্তু ভক্ত প্রহ্লাদ সেই হোলিকা রাক্ষসীকে নিধন করে। সেই থেকেই হোলিকা দহন উৎসব পালিত হয়। হোলির ঠিক একদিন আগে সন্ধ্যাবেলায় খড়, নারকেলের বাগু ইত্যাদি দিয়ে বুড়ির ঘর তৈরি করা হয় এবং হোলিকা দহন করা হয়। গ্রাম্য বাবা এখানে আগুন দেবে বাবা। দেখুন, এই যে দেখুন হোলিকা দহন শুরু হয়েছে। ইতিমধ্যেই বুড়ির ঘর আগুন দেওয়া হবে, দাউ দাউ করে জ্বলবে হোলিকা রাক্ষসী। অশুভ শক্তির বিনাশ ঘটবে, শুভ শক্তির উত্থান ঘটবে। দেখুন হোলিকা দহন। আকাশ ধরো একটু। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে দেখুন বুড়ির ঘর অর্থাৎ ন্যাড়াপোড়া। ইতিমধ্যেই গ্রামের ছেলেরা সুন্দর করে একটা বুড়ির ঘর তৈরি করেছে। পূর্ণিমা চাঁদ এবং তার নিচে বুড়ির ঘর অর্থাৎ ন্যাড়াপোড়া ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে আগুন ধরবে। আর দেখছেন সেই চিত্র, ভক্ত প্রহ্লাদ, হিরণ্যকশিপুর সব কাহিনী আপনারা জানেন। অর্থাৎ হোলির ঠিক একদিন আগে ছেলেরা মেয়েরা তৈরি করে বুড়ির ঘর এবং আগুন দেওয়া হয়। হোলিকা রাক্ষসী দাও দাও করে জ্বলে ওঠে এবং অশুভ শক্তির বিনাশ ঘটে, শুভ শক্তির উত্থান ঘটে। এবং আপনারা জানেন যে হোলি উচ্চারিত হয়। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হরি হরি বল। হোলিকা আগুন দেওয়া হবে, শুভ শক্তির উত্থান ঘটবে, অশুভ শক্তির পরাজয় ঘটবে। আগামীকাল হোলি উৎসব, রঙের উৎসব, আপামর ভারতবর্ষে রাক্ষসী জ্বলবে, শুভ শক্তির উত্থান ঘটবে, অশুভ শক্তি পাবে। চলো